গাধা গলা ঝেড়ে নিয়ে গম্ভীরভাবে, মহারাজ, আজ আমি আমার হৃদয়ের গভীরতা থেকে একটি গান আপনাকে নিবেদন করতে চাই। এই গান শুধু গান নয়, এটা আমার আত্মার ভাষা, আমার বিশ্বাসের ব্যাখ্যা। আমি জানি, আমি গাধা, তবে আমার মন খাঁটি, আর কণ্ঠে আমার প্রেম। গান শুরু হয় ধীর গতিতে, সুরের সাথে সুর মিলিয়ে গায়ে। বনের রাজা বাঘ মহাশয় গর্জন করে ডাকেন। কিন্তু যখন হাঁচি আসে, ডরায় পাতাল ফাটেন। রাজা বলেন, আমি সাহসী, ভয় জানি না ভাই। তবু চিকা দেখলে লাফিয়ে গাছের ডালে যাই। সবাই চমকে উঠে, শিয়ালের মুখে চাপা হাসি, প্যাঁচা চোখ গোল করে চায়। রাজা যদি রেগে যান, শোনেন না কারো কথা। তখন প্যাঁচা বলেন, এই তো রাজনীতি, ব্যথা। শিয়াল বলেন, রাজা জানেন, কে কার ঘরে যায়। ছাগল বলেন, আমরা তো শুধু ঘাসি খাই হায়। এই রাজ্যে যদি গান বাজে, হাসে সবাই মুখে। তবেই শান্তি, তবেই সুখ, ব্যথা থাকে দুঃখে। রাজা যদি গম্ভীর হন, সিংহাসনে চুপচাপ, তাহলে বন হয়ে যায় চুপচাপ এক কাদা সাপ। সবাই হো হো করে হেসে উঠে। ছাগল তাল ঠুকে হাসতে হাসতে, ওরে বাবা, কি দারুণ কথা বলল রে গাধা। ওর গানের কথায় তো সত্যি সত্যি রাজনীতির গভীরতা আছে। হাস্যরসের মধ্যে যেন বুদ্ধি ঝলকে উঠছে। শিয়াল চোখ গরম করে, গলার স্বর নিচু করে। চিন্তা করছে, না, এটা তো ঠিক হয়নি। এই গাধা তো গান গেয়েই রাজ্যের সব প্রাণীর মন জয় করে ফেলেছে। রাজা যদি হাসেন, তাহলে তো আমাদের পরিকল্পনা ভেস্তে যাবে। প্যাঁচা চোখ বন্ধ করে। গাধা যা করেছে, তা কাব্যে রাজনীতি আর মজার মিলন। আমরা বোকা ভেবেছিলাম যাকে, সে যে দার্শনিকও হতে পারে। রাজা বাঘ একটু চুপ করে থাকে, তারপর গম্ভীর মুখে দাঁড়িয়ে উঠে। বাঘ গর্জনহীন কিন্তু গম্ভীর গলায়, আমি এই গাধার গান শুনে প্রথমে অবাক হয়েছি। সে আমার কিছু দুর্বল দিককে রসিকতায় বলেছে, যা অন্য কেউ সাহস করে বলেনি। তবে সে অপমান করেনি, বরং আমাদের চোখে হাসির জল এনেছে। রাজা হিসেবে আমি বলি, এটাই উপদেষ্টার আসল গুণ। যে ভয় না পেয়ে সত্য বলে, কিন্তু সম্মান রাখে। গাধা, তুমি আজ থেকে আমার উপদেষ্টা। সবাই হাততালি দেয়, গাধা লাফ দিয়ে বলে। গাধা গর্বে ভরা আবেগঘন গলায়, আমি উপদেষ্টা। এই গাধা, আমি প্রতিজ্ঞা করছি মহারাজ, আমি প্রতিদিন আপনাকে হাসাবো, আনন্দ দেব, আর সাহসের সাথে সত্য বলবো। আমার কান দুলবে মনের মতো, আমার গলা বাজবে গানের মতো, আর আমার চিন্তা চলবে বুদ্ধির মতো। রাজ্যে হাসি আনাই আমার কাজ। পেছনে শিয়াল কাদো কাদো মুখ করে। শিয়াল চুপচাপ ভাবে বলে, এবার তো দেখি গাধার গানে আমার রাজপথ বন্ধ হয়ে গেল। যার কথা শুনে সবাই হাসে, তার পাশে কে থাকবে না বলো? শিয়ালের নতুন ফাঁদ। শিয়াল জলে উঠা চোখে, গলা ভারী করে। প্যাঁচামশাই, আমরা তো ভেবেছিলাম, গাধাকে হাসির পাত্র করব, আর সেই হাসির মধ্যে হারিয়ে যাবে তার স্বপ্ন, তার ভবিষ্যৎ। কিন্তু হায়, সে তো নিজের গান দিয়ে পুরো বনকে জাদু করে ফেলেছে। রাজা অবধি মুগ্ধ। এভাবে চলতে থাকলে গাধা হয়ে উঠবে এই বনের সবচেয়ে প্রভাবশালী প্রাণী। তখন তুমি ৫, আমি ৫। আমরা কেউ পাত্তাই পাব না। প্যাঁচা চোখ বন্ধ করে, গভীর স্বরে, তুমি ঠিকই বলছ। আমি চশমা না পরলেও ভবিষ্যৎ দেখতে পাই। এই গাধা যদি আরও কয়েকবার রাজাকে হাসায়, তাহলে সে যে শুধু উপদেষ্টা থাকবে না,
তাকে সবাই নেতা ভাবতে শুরু করবে। আমরা তো নিজেদের চেয়ে এক গাধার পিছনে পড়ে যাব। শিয়াল শিয়াল চিন্তায় ডুবে হঠাৎ চোখ চকচক করে ওঠে। একটা উপায় আছে। তুমি জানো তো, হঠাৎ করে রাজাকে কেউ যদি অপমান করে, তবে তিনি খুব রেগে যান। এমন একটা নাটক সাজাতে হবে, যেখানে মনে হবে গাধা শুধুই হাসায় না, বরং রাজাকে পাগলও বানাচ্ছে। আমরা বলবো, গাধার অতিরিক্ত হাসি ও গান রাজাকে বিভ্রান্ত করছে। তার হাসির মধ্যে লুকিয়ে আছে রাজবিরোধী চক্রান্ত। বনবাসীদের সামনে এই মিথ্যে গুজব ছড়িয়ে দিলে সবাই ভয় পাবে। প্যাঁচা ভুরু কুঁচকে আস্তে করে, তুমি বলতে চাও গাধাকে আমরা একটা ঝুঁকিপূর্ণ হন্তারক হাসির বাহক বানাব, যে হাসলে রাজা ভুল সিদ্ধান্ত নেন আর রাজ্য ক্ষতির পথে যায়? এই নাটক খুব ভয়ানক শোনাচ্ছে, কিন্তু একদম কার্যকর। তবে এটা বাস্তবে আনতে হবে প্রমাণসহ। আমরা রাজাকে বোঝাবো, গাধার উপস্থিতিতে সভায় কেউ আর সিরিয়াস থাকতে পারে না। সব আলোচনা হাসিতে হারিয়ে যাচ্ছে। শিয়াল উচ্ছ্বসিত গলায়, ঠিক তাই। আমরা গোপনে বনের কয়েকজন প্রাণীর মুখে খবর ছড়াবো, গাধা নাকি রাজাকে নিয়ে গোপনে মিম বানায়। ছাগল, বানর, কাঠবিড়ালি, যারা সহজেই রটনা ছড়ায়, তাদের দিয়ে বলাবো, গাধা নাকি চুপি চুপি রাজাকে গর্জন দাদু নামে ডাকে। রাজা যখন শুনবে, তখন রেগে আগুন হবে। আর তখনই আমরা বলবো, আমরা তো আগেই বলেছিলাম মহারাজ, গাধার হাসি রাজ্যের জন্য হুমকি। প্যাঁচা চিন্তামগ্নভাবে মাথা নাড়ে। তোমার বুদ্ধি শিয়ালের মতোই বাঁকা। তবে এই নাটকে একটা বিশেষ রং আনতে হবে। রাজসভায় গাধার পরবর্তী হাসিকে এমনভাবে নাটকীয় করতে হবে যেন রাজা নিজেই উল্টোপাল্টা সিদ্ধান্ত দিয়ে ফেলেন। আর তখন আমরা বলবো, এই হলো হাসির বিষ। শিয়াল ঠোঁট চাটে খুশির গলায়। তাহলে প্রস্তুত হও। আগামী সভায় আমি গাধাকে এমন এক হাসির গল্প বলাবো, যেখানে রাজাকে নকল করে সে সবার সামনে হাসাবে। সেই হাসি হবে তার সর্বনাশের শুরু। পেছনে একটা ছায়া নড়েচড়ে উঠে, কেউ যেন তাদের কথা শুনে ফেলেছে। ক্যামেরা ধীরে ধীরে জুম করে সেই ছায়ার দিকে। এটা গাধা নয়, এটা ছাগল। ছাগল মুখ কালো করে ফিসফিস করে বলে। ছাগল আতঙ্কে, এই কি শুনলাম, শিয়াল আর প্যাঁচা মিলে গাধাকে ফাঁসাতে চায়। এটা আমাকে জানাতে হবে। এই বন হোক হাসির, ষড়যন্ত্রের নয়।